হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি তা হচ্ছে আমার কোকোটাল পাখির কাণ্ডকীর্তি আপনাদেরকে দেখাবো। ও যে কী করে না করে, কীভাবে ডাকে, তা আজকে আপনাদেরকে দেখাবো। আমি যদি মাথা নাড়িয়ে যদি শীষ দিই, সেও মাথা নাড়িয়ে শীষ দিবে। রোদসী ওর সাথে সে অভিনয়টা করবে, দেখেন। দেখেন, দেখতে পাচ্ছেন এই শুরু। আবার একটা রোদসীও ডাকে, রোদসী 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 দেখতে পাচ্ছেন, এটি রোদসীও ডাকে এবং মাথা নাড়িয়ে যে ঢংটা করছে, রোদসীও ডাকে। এটা রোদসী রোদসী মনাই মনাই দেখছেন, মনাই ডাকার সাথে চলে আসছে রোদসী। রোদসী এই দেখেন, আরেকটা সামনে চলে আসছে আমাদের মিঠু। এটার অভিনয় তো আপনারা দেখেছেন ইতিমধ্যে, যা অভিনয় করে। আরও অনেক ধরনের অভিনয় আছে তো আমার ইউটিউব চ্যানেলে। এই আমাদের এই মিঠুর যত কাহিনী আছে দেওয়া আছে। দেখেন, কোকোটালটা রোদসী রাখছে, রোদসী রোদসী। তারপর আমাদের ঘরের যে কলিং বেলটা আছে, আমাদের ঘরের যে কলিং বেলের আওয়াজ আপনারা দেখবেন, এই কোকোটালটিও ডাকে রোদসী। দেখছেন, আদরও দেয়। এটা দুটোটাই আমাদের ট্যাম্প করা, একদম হাতে মাথায় উঠে বসে থাকে। আমরা এগুলো খুব ছোটো বাচ্চা থেকে লালন পালন করেছি। আমার মেয়ের নাম ডাকে রোদসী। রোদসী ডিস্টার্ব করিও না, সাউন্ডটা করতেছি দেখাও। অর্থাৎ যে সাউন্ডটা করে। আর একটা দেখেন কি শুরু করছে, ওর ঘর থেকে বের হয়ে যাবে এমন একটা অবস্থা শুরু করছে। দেখেন, নাচা শুরু করছে। এই মিঠু মিঠু দেখেন কি শুরু করছে, চলে আসবে মিঠু। সবসময় হাতে থাকে, বাইরে বেশি থাকে আমাদের মিঠু। কোকোটালগুলো এবং মিঠু আমাদের একদম ক্যাম্প করা পাখি, প্রশিক্ষণপ্রাপ্ত পাখি এগুলো। রোদসী এই দেখেন, চুমা দিচ্ছে আমাদের মিঠু, চুমা দিচ্ছে।
এটা আমাদের ঘরের খরগোশের ছোট বাচ্চা। এটাকে মিঠু কি করে, মিঠুর সামনে যদি অন্য কাউকে আদর করে মিঠু রাগ করে, কামড় দেয় ও মেয়েকে। অন্য কাউকে আদর করলে ওর জেলাস ফিল করে। দেখছেন, দেখেন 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 কি করে, এই ওটা আদর করলে, এই দেখে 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 দেখছেন, অন্য কাউকে আদর করলে ও জেলাস ফিল করে। দেখেন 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 অন্য কোনো পশুকে, অন্য কোনো পাখিকে যদি মিঠুর সামনে আদর করা হয় যথেষ্ট রাগ করে। আপনারা দেখছেন এটা কেমন কেমন রাগ করে। যদি এটা আদর করলে। হ্যালো ভিউয়ার্স, আমাদের এই পাখিগুলো এবং আমার পোষা প্রাণীগুলোর আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। সামনের এপিসোডে দেখাবো কোকোটালের আরও কাহিনী দেখাবো।